खड़ी हुआ थी तो তো সব তুই দেবি আমার আমারটা দিল্লিতে নিয়ে যাবো আমরা যখন এসেছিলাম তখন এই যে সিমেন্ট দেওয়া ছিল না জানিস কোথায় এখানে হ্যাঁ কি ছিল তাহলে তখন ওই শুকিয়ে ছিল এরম এরম ঝুলতো লক্ষণ ঝোলা এটা লক্ষণ ঝুলা থোড়ি রাম ঝুলা হ্যাঁ সত্যি কথা সেই অনেক বছর আগে তো তখন এই ঝুলতো এই লক্ষণ ঝোলা সিমেন্ট বালি ছিল না তখন এই নেটের মতো দেওয়া মাঝখান দিয়ে সে বাঁশের দেওয়া ছিল हमारे बाबू हमारे छोटा बाबू